শ্রী গুরু চরণ সরোজ রজনী যমুন মুকুর সুধারি বরণ রঘুবর বিমল যশ যোধায়ক বল চারি বুদ্ধি নতুন জানকী সুমীর পবন কুমার বলবুদ্ধ বিদ্যা দেহময় হর কলে সবিকার যে হনুমান জ্ঞান গুণ সাগর যে কবি সতী লোক উজাগর রাম দূত তুলিত বল ধাম অঞ্জন পুত্র পবন সুত রাম মহাবীর বিক্রম চরঙ্গী কুমতি নিবার সুমতি সঙ্গে কঞ্চন বরণ বিরাজ সুবেশা কানন কুণ্ডল কুঞ্চিত কেশা হাত রজ্র ধ্বজা বিরাজ কান্দে মুঞ্জ জনেউ সাজে শঙ্কর সুবন কেশর নন্দন তেজ প্রতাপ মহাজগ বন্দন বিদ্যাবান উন্নতি চাতুর রাম কাজ করিবে কুয়াদুর প্রভু চরিত্র শুনিবে কর সিয়া রাম লক্ষণ সীতা মন উচিয়া সুকুম রূপ দ্রে সিংহ দেখা বিকট রূপ দ্রে লঙ্কজ রাবা ভীম রূপ দ্রে অসুর সহারে রামচন্দ্রকে কাজ সহারে লায় সজীবন লক্ষণ জিয়াবে শ্রী রঘুবীর হরশিব লাভে রঘুপতি কি নবত বড়াই তুম প্রিয় ভরতী সম্ভাই সশবদ্র তোমার সোগাবে অশোক শ্রীপতি কণ্ঠ লগাবে শঙ্কাধিক প্রমাদি মুনিষা নারদ সারদ সহিত ঈশা যম কবিতে ভাল জানতে কবি কবিত কৈশকে কমাতে তুম উপকার সুখ হয়ে কিনা রাম বিলা রাজপত দিনা তোমার মন্ত্র বিভীষণ মানা লঙ্কে সর্বয় সবজ ধান যুগ সহস্র জন প্রভান লীল তাই মন্ত্র প্রধান প্রভু দ্রিকা মিলি ঘুমাই চলে দিলাং গিয়ে অচর জনাই দুর্গম কাজ করতে যেতে সুগমন গ্রহ তোমার তেতে রাম দুয়ার তোমার ঘরে হতো না গিয়ে বিনু পয়সারে সব সকল হয় তোমার শরণা তোমার সুখ গাও গোড়র না অপনা তেজ সমার আবে তিন লোক আঙ্গে দেখাবে ভূত বিসাচন কন্যা আবে মহাবীর যমন আম শোনাবে না সে রোগ হরে সব বিরাজ অবতীর অন্তর হনুমত বিরাজ সংকট তে হনুমান চড়ায় মন ক্রম বচন ধ্যান জোড়াবে সব রাম তপসু রাজা তিনে কা সকল তুমি সাজা ওর মন রথ যোগ হইলাবে সব অমৃত জীবন ফল পাবে চার যুগ প্রতাপ তোমার হে প্রসিদ্ধ জগত দুজারা সাত সন্তকে তোমার ঘরে অশ্রণী কন্দন রাম দোলার অষ্ট সিদ্ধি অনুতি দাতা অসবর দিন জানিকে মাতা রাম রসায়ন তোমার বাস সদা আর রঘুপতি দাসা তোমার ভজন রাম গোপাবে জন জনকে দুঃখ বিচারাবে অন্তকাল রঘুবর পুর যাই জহা জন্ম হরি ভক্ত গাই ওর দেবতা চিতন ধরে হনুমত সেই সর্বযুগ করে সংকট কটে মিটে সব বিরাজ সমীর হনুমত বিরাজ যে যে হনুমান সাই কৃপা কর গুরুদেব কি নাই যো সতবার পাঠ কর কই ছোট মন্দির মহাজ কই জয় পড়ে হনুমান চালিশা হই সিদ্ধি সাক্ষী গৌরী সা তুলসী দাস সদা রাখি জিনাধ হৃদয় মাঠে পবনতন সংকট রণ মঙ্গল মূর্তি রূপ রাম লক্ষণ সীতা সীতা হৃদয় সুরভ।